আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে আমরা দেখতে পাচ্ছি আমার হাতে একটি সেট, হাইটেক কোম্পানি, মডেল নাম্বার হচ্ছে M1 মেটাল। সেটটি ডেট অবস্থায় আছে। এই সেটটিকে আমরা ফ্ল্যাশ করে অন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এবারে আমরা ফ্ল্যাশ টুলটি ওপেন করব। আমাদের ফাইলটি যেখানে আছে সেখান থেকে আমরা ফাইলটি সিলেক্ট করে নেব। এবারে আমরা ব্যাটারি লাগিয়ে USB লাগিয়ে দেব। ফেল হয়ে গেল, আবার আমরা চেষ্টা করব। এটা হচ্ছে মিরাকেল বুট জিক। এই তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফ্ল্যাশ চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেলেই আমরা দেখে নেব যে সেটটি আমাদের অন হয় কিনা। বন্ধুরা, এইরকম যদি কোনো সমস্যা আপনাদের মধ্যে আসে, অরিজিনাল ফাইল সার্চ দেবেন, যদি পাওয়া না যায় তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমি যতটা পারি ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। একদম সার্ভিস সেন্টার ফাইল আছে আমার কাছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব যে সেটটি আমাদের অন হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটটি অন হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।